ও দিদি ভাই, এই জ্বর ঠান্ডায় কিছু খেতে ইচ্ছা করে না। চলো তোমাকে এমন কিছু বানিয়ে দেই যাতে খেতেও ইচ্ছে করে আর মুখে রুচিও ফিরে আসে। এটা আসলে কোনো রেসিপি না, আর এটাকে রেসিপিও বলা যায় না। ও বলেছিল জ্বর ঠান্ডায় ওর মুখে একদম স্বাদ চলে গেছে, তাই এমন কিছু এক বানিয়ে খাওয়াতে যেন ওর মুখে রুচি চলে আসে। আমি এতে বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করে, চাইলে দেশি ধনিয়া পাতাও দিতে পারো। আর কালি জিরাটা যেন পুড়ে না যায় সেভাবে ভাজতে হবে, তা না হলে খেতে হবে তেতো। আমি এটাকে ব্লেন্ড না করে শিলে বেটে নিচ্ছি, এতে স্বাদটা হবে আরো মজার আর রুচি তো আসবেই। ঋতুকে আর কি খাওয়ানো যায় জানিও।